বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছে। বন্ধুরা, মানুষ হিসেবে আমরা দিন দিন মানুষের যেই বিবেক সেটাকে আমরা বিলুপ্ত করে দিচ্ছি। এখানে একজন রেল চালককে পুলিশ কোনো একটা ইস্যুতে অকারণে মারপিট করতেছে। হয়তোবা এখানে পুলিশ কর্মকর্তা এবং রেল চালক দুজনেই একটা সুন্দর মীমাংসার মাধ্যমে সমস্যার সমাধান করতে পারতেন, কিন্তু পরিস্থিতিটা কতটা ভয়ানক হতে পারলো যে পরবর্তীতে তা লাঠির আঘাতের মাধ্যমে রক্তাক্ত হলো। আমরা আসলে এখনো মানুষ হিসেবে নিজেকে ভালোভাবে গড়ে তুলতে পারি না। ছোট্ট একটা সমস্যাকে আমরা বড় মনে করে বিরাট ধরনের একটা সমস্যা তৈরি করি, যা মোটেই দেশ এবং সমাজ এবং যার ব্যক্তিত্ব তার জন্য কখনোই ভালো হয় না। তো বন্ধুরা, চলুন উল্লেখিত ঘটনা ভিডিও আকারে আমরা দেখে আসি। আমার গায়ে লাঠি চার্জ হলো কেন? আমার গায়ে লাঠি চার্জ হলো কেন? পানি দেন, তাড়াতাড়ি এখানে আসেন, ইঞ্জিনের কাছে আসেন তাড়াতাড়ি। আনিসুরকে আনসার বাহিনী মারছে, আনিসুর অজ্ঞান হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন। কথা কাটাকাটির মধ্যে যে একটা লাঠির আঘাতের বিষয়টি চলে এসেছে, সেটি কতটা যুক্তিসঙ্গত প্রিয় বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। পুলিশ হিসেবে যে দেশে একটা গৌরব সেটি ভূমিসাৎ হলো এবং রেল চালকের মাথাটাও ফেটে গেল। অবশেষে দুপক্ষেরই ক্ষতিগ্রস্ত হলো। এই ধরনের সমস্যা থেকে আমাদের ফিরে আসতে হলে অবশ্যই আমাদের সেই সময় মাথা ঠান্ডা রাখতে হবে এবং আমরা পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ মীমাংসার মাধ্যমে এটিকে ধামাচাপা দেওয়া যায়। দেশের মধ্যে শিক্ষিত ব্যক্তিরা যদি এ সকল কাজগুলো করে, তাহলে যারা অশিক্ষিত আছে, যারা এসব বিষয়ে বুঝে না, তারা তখন পরিস্থিতিটা কি করবে একবার ভেবে দেখুন। বন্ধুরা, পরবর্তী ছিল এই পর্যন্ত। পরবর্তী ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।